এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? ইউনুস। বাড়ি সুয়াদি। সমস্যা কি? সমস্যা আমার ব্যথা করে। এটা ব্যথা করে হ্যাঁ, নিচে ব্যথা করে, নিচে গিরা এইটা শুলে কি হয়? শুলে মানে শুতে পারি না, কামড়া শুলেও ব্যথা, হাঁটলেও ব্যথা, বসলেও ব্যথা। বললেও ব্যথা। নিচে নিচে বসতে পারেন কিনা দেখেন তো এই বড় বাস করে। হ্যাঁ, মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? ইব্রাহিম। তুমি আসো কিসে? এটা প্রতিষ্ঠানে আছে মাস্টার। একটু প্রতিষ্ঠানে জব করে এসে তার আক্রান্ত হয়েছে কবে? সমস্যা হয়েছে কবে? 2022 সালে সে আক্রান্ত হয়েছে। মূলত সে আক্রান্ত হওয়ার পর এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ আরিফুল ইসলাম। তো উনি আসলে দীর্ঘদিন যাবৎ আমার সাথে পরিচয় আছে, দীর্ঘ অনেক আগে থেকে। তো আজকে আমাদের এখানে আসছে। উনি ঘুমাইলে পরে সকালে উঠতে সময় ওনার কোমরে ব্যথা হয়, ফ্রিজ হয়ে গেছে। হ্যাঁ, দিনেও হয়, যখন শোয়া থেকে বিশ্রাম থেকে যখন হাঁটাচলা করেন তখন। এই লাইটটা অফ করুন। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? রাজিয়া বেগম। রাজিয়া বেগম আমার এখানে আসে পুরা শরীরে ব্যথা, মানে ব্যথা নাই এমন কোনো জায়গা নেই, মাথা ছাড়া, মাথাটা ছাড়া আর সারা শরীরে ব্যথা। তো ব্যথার মধ্যে ওনার আমরা বডি চেক করি, ওনার হিপ জয়েন্ট দুটা খারাপ, ওনার পায়ের তলায় আর্টস ড্রপস, তারপরে ওনার মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম তোমার? মোহাম্মদ আরিফ হাসান। মোহাম্মদ আরিফ হাসান শাহরাস্তি থেকে আসে আমার এখানে। সে তার সমস্যা হলে এমআরআই রিপোর্ট মোতাবেক পিএলআইডি, কিন্তু বাস্তবিক অর্থে সে পিএলআইডিতে আক্রান্ত নয়। সেই আক্রান্ত হয়ে তার হিপ জয়েন্ট দুটা খারাপ, তার পায়ের পেশিগুলো শুকাই গেছে, এগুলো শুকাই গেছে, তার শোল্ডারে ব্যথা করে, হাতিটা ব্যথা করে। এই তো এই সমস্যা নিয়ে আসছে সে। কতদিন যাবত এই সমস্যা? 4 মাস। আজকে 4 মাস এই সমস্যা। 4 মাস। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? শান্তনু। ওনার বাড়ি হচ্ছে কোথায়? মাদারীপুর, শরীয়তপুর। উনি আক্রান্ত মূলত হিপ জয়েন্ট এভিয়ান। হিপ জয়েন্ট মইরা গেছে, হিপ জয়েন্ট পয়সা গেছে, হিপ জয়েন্ট ক্ষয় হয়ে গেছে। হিপ জয়েন্ট কেটে ফেলে দিয়ে অপারেশন রিপ্লেসমেন্ট করার আদেশ দেওয়া হয়েছে এখান থেকে। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ ইসমাইল হোসেন। সে আছে ঢাকা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি করে। ওখানে তার সমস্যা হয়েছে যে কয় বছর? 3 বছরের মতো। 3 বছর পর্যন্ত তার কোমরে ব্যথা। কোমরে ব্যথার জন্য সে কাগজপত্র, ডাক্তার বন্ধ করে, এটা অফ করে রাখেন না, অফ করে না, পরে দিতে পারবেন তো। সে যায় এখানে, যাওয়ার পর এবং গেছে এই সমরিত হাসপাতাল তেজগাঁও, এমআরআই করেন, রিপোর্ট দিয়েছেন L45 L32 S1, বলা হয়েছে সার্জারি করার জন্য, অপারেশন করার জন্য। ঠিক আছে, তাই অপারেশন করবেন আপনি কোমরে। আমাদের দুঃখ লাগে এই কথাগুলো বলতে, কষ্ট হয়, কারণ আমরা এই কথাগুলো বলতে চাই না। আমরা বলতে চাই শুধু আপনাদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। ভুলটা যে আপনি ভুল চিকিৎসা দিতেছেন কিনা, আপনি ভুল করতেছেন কিনা, সেই ভুলটার জন্য যদি এই লোকটার দেখা যায় এখানে আমার এই রিপোর্টে যেটুকু দেখা যায় L45 S132 যেখানে যেটা দেখা যায় রিপোর্ট মোতাবেক, কিন্তু সেটা ভুল। ভুল বলতে রিপোর্টে আমার বলা হয়েছে ওনাকে কোমরে অপারেশন করার জন্য,
কিন্তু বাস্তবিক অর্থে ওনার সমস্যা কোমরে কেন হইল, কি কারণে হইল, এই বিষয়টা কেউই আইডেন্টিফাই করেন নাই যে আসলে কোমরের সমস্যাটা হইতেছে কেন, ওনার পা দুইটা চিকন হয়ে যেতেছে কেন, ওনার পা দুইটা, ওনার কোমরে ব্যথা হইলে ডিস্ক প্রলাপস হইলে ওনার এক পায়ে যাবো, দুই পায়ে আসে কেন, ব্যথা দুই পায়ে কেন। আচ্ছা, অপরদিকে উনি এই 3 বছর যাবত ওষুধ খাইছেন, খাইতে খাইতে শেষ করার পরে ওষুধ খাইয়া মারাইছে, স্ক্যান কইরা টাকা পয়সা যা আছে নষ্ট করছেন, করার পরে ওনার সমস্যাটা আমরা ফিজিক্যালি একটু দেখি। এখানে শোন, বলে রাখা ভালো যে আমাদের কাছে যখন রোগীরা আসে আমরা প্রথমে এই শোল্ডার জয়েন্ট, হিপ জয়েন্ট, হাঁটু, গোড়ালি যে কোনো ব্যথা নিয়ে আসলে পরে আমরা কি করি, সবার আগে হিপ জয়েন্ট চেক করি, ফিজিক্যাল টেস্ট করি। এইভাবে এটা ঘুরে না কেন, এটা যায় না কেন, কিরে ভাই একটা মানুষের পায়ে রেখে এই পর্যন্ত আটকে যাবো, এখানে আটকে যাবো, চলুন তো পাড়া ধরুন, উপরে ধরুন, পাড়া উপরে ধরুন, উপরে সোজা একটা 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 সোজা। এখানে উঠার পরে এটা ঠিক থাকে না, পায়ের উপরে আর যায় না, এদিকে যা যায় এদিকে একেবারে যায় না, এদিকে গেলেই বডি লড়ে, পা গেলে বডি লড়ে। এই যে আমি পা লড়তেছি কিন্তু পা না লড়বো, বডি লড়ে কেন? এইটা লড়া দিলে পুরা বডি লড়ে কেন? এইটুকু যদি চিন্তা করলে হয়, এটা এদিকে ঘুরে না কেন, এদিকে ফাটা এদিকে ঘুরে না কেন, এটা এদিকে ঘুরে না কেন, এই পাড়া এদিকে ঘুরবে না, ঘুরে নাই, যেহেতু ঘুরে না তাই তখন আর কি খারাপ, খারাপ হয়েছে হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট খারাপ হওয়ার ফলে হয়েছে হাঁটু, হাঁটু থেকে গোড়ালি, এইসব পেশি এগুলো সব শক্ত হয়ে গেছে, একটু টাইট হয়ে গেছে। এটা টাইট হবে কেন? এটা টাইট হওয়ার কারণ হচ্ছে আপনার হিপ জয়েন্ট খারাপ হয়েছে, এই কারণে আস্তে আস্তে পা শুকিয়ে যেতেছে, পা মাংস কমে যেতেছে, পায়ের রক্ত চলাচল কমে গেছে, পাটা ঠিকভাবে মুভ করতেছে না। আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি, আজকেই আমরা এখনো চিকিৎসা শুরু করিনি, একটু পরে ওরা চিকিৎসা করি। হাঁটার ভিডিওটা করো। বসেন তো, একটু বসেন। এদিকে শোন, ডান দিকে তো শুইতে সমস্যা নেই, ডান দিকে শুইতে সমস্যা নেই, সোজা হোক, সোজা হোক, পুরো আটকে গেছে, হিপ জয়েন্ট আটকে গেছে, এই কারণে আপনার ডিস্কের সমস্যা হচ্ছে, ডিস্ক বারবার সরে যাইতেছে, এই কারণে হিপ জয়েন্ট আটকে গেছে। এটা কিছুটা আছে, এটা কিছুটা আছে, কিন্তু এটা একেবারে আটকে গেছে। এখন আপনার এইটা ঠিক না, বিরা আপনার হিপ জয়েন্ট যদি আমরা ইয়ে লাম্বার যদি ঠিক করে দিই, আপনি জীবনে সুস্থ হবেন না, আবার সেই আগের টিভিতে থাকিয়ে দেবেন। এস মজুমদার, কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? মাহবুব আলম। সে গতকালকে আমার এখানে আসে চিকিৎসার জন্য। তার সমস্যা হয়েছে হিপ জয়েন্ট খারাপ হয়ে ফিএলআই কোমরে সমস্যা হয়েছে। সমস্যার কারণে সে আসার সময় আমার এখানে যখন আসে তখন কিভাবে আসো? আমি তখন শুয়ে আসি, তখন গাড়ির মধ্যে সিটের মধ্যে শুয়ে তারপরে দেখি কুমিল্লা আসছে। আসার পরে আজকে আমরা গতকালকে তাকে চিকিৎসা দিয়েছি, দেওয়ার পর তাকে হাঁটতে দিয়েছি কত 15 মিনিট, 15 মিনিট হাঁটতে দিয়েছি। এবং গতকালকে চিকিৎসা নেওয়ার পরে সে বসে বসে বাসায় গেছে, তাই না? বসে গেছে। আর অপরদিকে তার কালকে রাত্রে তুমি কিরকম ঘুমাইছো? কালকে রাতে আমি ঘুমাইতে অনেক আরাম হয়েছে, আমার কোনো সমস্যা নেই। সমস্যা হয়নি।
আমরা আজকেও তারকে সময় রাখছি যে আজকে দ্বিতীয় সেশনে চিকিৎসা দিব। দ্বিতীয় সেশন চিকিৎসার জন্য আমরা তাকে নিয়ে এটি আসবো। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। স্যার কি নাম? প্রফেসর ইয়াকুব। আপনার আছেন তিনি, পরিচয়টা দেন না। আমি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। উনি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। তবে ওনার রোগের জার্নিটা অনেক লম্বা। লম্বা বলতে কত সালে স্যার? এটা আপনি 2008 সালে উনি আক্রান্ত হন। তো ওনার জার্নিটা এত বড় যে উনি বাংলাদেশ ভারতে মোটামুটি আর কিছু রাখেন নাই। গভর্নমেন্ট জব তো সমস্যা তো নাই, গভর্নমেন্ট জব সমস্যা কোথায়? অনুমতি না না না, কিচ্ছু না। আপনি ডাক্তার দেখাইছেন চিকিৎসার জন্য, সেটা ভিন্ন ব্যাপার। তাই গভর্নমেন্ট জব তো ওই ডক্টর আগে পর্যন্ত গভর্নমেন্ট জব করে। এই উনি ওষুধ পাঠানোর ডাইরেক্টর না, উনিও তো সেই গভর্নমেন্ট জব করেন। সৃষ্টি সাহেব তো গভর্নমেন্ট জব করে। তো ওনার জার্নি অনেক বড়। উনি দীর্ঘ সময় যাবৎ এত ডাক্তার দেখাইছেন, এত জায়গায় গেছেন, কিন্তু সমস্যাটার সমাধান হইল না কেন? সবাই বলছে রিপোর্টে কি L4 L5 S1, জি এই তো জি এটা বলছে সবাই রিপোর্টে ওইটা। আমার ধারণা বা আমার একটু জানার আগ্রহ এটা যে ফিএলআইডি L45S1 এটা তো মোটামুটি শুয়ে থাকে, একটু ব্যায়াম ট্যায়াম করলেই চলে যায় 20-21 দিন। এটা 14 বছর থেকে 15 বছর 20 বছর স্টে করবে কেন বডিতে, নাকি স্যার? জি এটা এতদিন স্টে করবে কেন? কারণ ফিএলআইডি একটা রাবার, সেটা ডিস্ক ফলে ফেলেছে, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিচ্ছে, এইটাই করুক। রগে চাপ দেওয়ার পরে যে সমস্ত ওষুধ আমরা ইউজ করি, ব্যথানাশক ওষুধ, যেমন পেনিসিলিন, মিথাইল পেনিসিলিন, এই দুটা ওষুধ খাওয়ার ফলে আমরা দ্রুত ব্যথা কমানোর জন্য এই ওষুধগুলো খাই। ডাক্তার সাহেবরা লিখেন 5 দিন, 7 দিন, 10 দিন, কিন্তু আমাদের রুগীরা ওইটা দেখে কিনে আরও খায়। তো খাওয়ার ফলে দেয়া এই ওষুধগুলো যে হিপ জয়েন্টটাকে ব্লকেজ করে, আপনার স্পাইনে যে বিভিন্ন জায়গায় ব্লকেজ করে, তৈরি করে, হাড় জোড়া লাগানোর চেষ্টা শুরু করে, এটা কিন্তু অনেকের জানা নেই। যে অনেকে বুঝেও করেন, না বুঝেও করেন। আচ্ছা, যাই হোক, উনি আমার এখানে আসেন চিকিৎসার জন্য। আজকে গতকালকে উনি আমার অ্যাপয়েন্টমেন্ট চাইছিলেন, গতকালকে আমরা ওনাকে সুযোগ দিতে পারিনি, এটার জন্য দুঃখিত। কারণ গতকালকে আমাদের ব্যস্ততা ছিল। আমরা পারি স্যার একটু আসেন, আমরা বডি চেক আপ করবো। সর্বোপরি পাড়া উঠান, এই পর্যন্ত ওনার পা থেমে গেছে। যদি ফিয়ারানি হইতো তাইলে প্রথমে একটা উড়িতে কষ্ট হইতো। হ্যাঁ, ওইটা উঠান, এখানে থেমে গেছে, আর চলছে না, উপরে যাচ্ছে না উনি। আর যদি এখানে যদি আধা কেজি ওয়েট দেওয়া হয়, তোলেন, এই পাড়া তোলেন, ওইটা আধা কেজি ওয়েট দিলে এটা আর ওঠে না। এখানে আধা কেজি ওয়েট দিলে আর এটা উপরে টাইনা উনি উঠাইতে পারেন না। অপরদিকে ওনার হিপ জয়েন্টটা এইখানে আটকাই গেছে, এটা এদিকে মুভ করে না, ঘুরে না। এখানে উঠাইলে আরো নাই, একটুও না। এখানে উঠাইলে তো নাই, এখানে উঠাইলে এইটুকু যা ঘুরে, এদিকে একটুও নাই। এখন এদিকে ঘুরে কেন? এদিকে উনি অনেক সময় পায়ের পা উঠান, এইভাবে করতে করতে এটা এইদিকে চালু আছে, কিন্তু বাস্তবিক করতে এদিকে আর একটুও চালু নেই। আপনি কি নামাজের সাজদায় বসতে পারেন? কষ্ট হয়, এই চোখ পেশিতে টান লাগে না? টান লাগে। ওনার পেশিগুনা শক্ত হয়ে গেছে, যেমন এই পেশিগুনা এত হার্ড হইল কেন?
এটা শুকাই যেতেছে কেন, এখানে মাংস কমে গেল কেন? তো এই বিষয়গুলো যদি লক্ষ্য করলে যে উনি যে হিপ জয়েন্টে আক্রান্ত হয়েছেন এই বিষয়টা বোঝা যায়। এটার জন্য অনেক মহাজ্ঞানীর দরকার হয় না, অনেক মহা পরাক্রমশালীর দরকার হয় না, নাকি? এটা একটু চেষ্টা করলে দেখলেই বোঝা যায়। কারণ আমার এই পাড়া শুকনো হয়ে যেতেছে কেন, শুকা শক্ত হয়ে যেতেছে কেন, পেশি করে হাড় হয়ে যেতেছে কেন? এবার এটা তো আমার বয়স তো 62 বছর, আমার এটার শক্ত হইল না কেন? এখন বলবেন যে আপনার বয়স 63 বছর, এই কারণে এটা লুজ হয়ে গেছে, কিন্তু বাস্তবে ঘটে এটাও সঠিক নয়। আমরা ওনার চিকিৎসার জন্য নিয়েছি, আজকে ওনার চিকিৎসা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? সাজিদুর রহমান চৌধুরী। হবিগঞ্জ থেকে উনি আসছেন গতকালকে। ওনার ওয়াইফ আসছিলেন 2 বছর আগে, এবং ওনার আজকেও আসছেন সাথে। আমরা 2 বছর আগে ওনার ওয়াইফ এবং ওনার শালীর ভিডিও দিয়েছি, তাই না? আজকে উনি আসছে, আসলে মূলত ওনার সমস্যা হয়েছে হাত কোনটা, এটা এই হাতটা এই পর্যন্ত শেষ, উঠে না। আবার এদিকে ঘুরেন, আপনি এদিকে ঘুরেন, পিছনে নেন, এই পর্যন্ত যায়, ওইদিকে এদিকে আর এদিকে ঘুরে না। তো এই নিয়ে উনি আমাদের এখানে আসে, আজকেই প্রথম। আমরা চিকিৎসা এখনো শুরু করিনি। ঠিক আবার লুজে যায় একটা। বলা মানুষ এরকমই গেলেন কেন হঠাৎ করে? হঠাৎ বসা আপনার এই সমস্যাটা কতদিন? একটা নিয়ে সমস্যাটা বলতে কি, আমার এই ঘাড়টি মাঝে মাঝে খুলে দিত। এটা আগে ফুলতো? আগে ফুলতো, ব্যথা করতো। হ্যাঁ। তো আমি আর এমনি ভালো ডাক্তার বা ইনজেকশন করে নেই আর কি। এটা আমার ব্যথার রুট 8-10টা করে খাইছেন? না, ব্যথার রুট খাইছি। 8-10টা করে ব্যথার রুট খাইছেন, খাইয়া দেন এই ফুল রকম তো ব্যথা কমে তো এমনি অনেক দিন হয়ে গেছে। আচ্ছা, যে উঠে এদিকে উঠে পাগল তো না, পা দেখো শোন, এই হিরার কমতেছে না আর কি, কমতেছে না। তারপরে তারপর হইল ইদানিং আমি ওই এই আড়ুটা ওই দুপুরের নামাজ পড়তাম, বইতাম আর কি, এমনি আড়ু ভাঙিয়ে লক লক হয়ে গেছে, একদম লক। উঠে কোনো অসুবিধা হয় না। আরে উঠবে অসুবিধা হয় না, উঠতে আপনার অসুবিধা হয় না, এইটা সারাদিন পুরা পড়িল রেখা, উঠবে অসুবিধা হয় না। কি রে ভাই, ব্যথা কিন্তু এটা গাছ হয়ে গেছে, গাছ হিপ জয়েন্ট গাছ হয়ে গেছে, এটার কারণে এইটার সমস্যা হয়ে গেছে, আজকে গেছে। এই যে স্যার আসতে জোর করে মুখিতাম তো এই আলুটা মনে হয় এই কি জানি ওই কদ্দু কটা হয়েছে, একদিন বোঝা গেছে। এর পরদিন থেকে আর আলু আমি সোজা করতে না, কিছু করতে পারেন না। এই আলুটা এই দেখছেন আমার বর্তমানে সমস্যা। ঘুরেন এদিকে, ঘুরেন পিছন দিকে ঘুরেন। আগের থেকে একটু স্পিড বাড়ছে হাঁটার, করতে বেশ কম, কিন্তু এমনি এর মধ্যে এই 15 দিনে পড়ছেন নিয়ে করো। আচ্ছা যাক, এস মজুমদার কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম আপনার? আমার নাম
শাহাদাত হোসেন আরিফ, সাদা হোসেন আরিফ। আপনার বাসা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট। ঢাকা ক্যান্টনমেন্ট। উনি আক্রান্ত কত সাল থেকে? সিরিয়াসটা গত বছর দেড়েক যাবত, আর এমনিতে ব্যাক পেইন প্রায় 10-12 বছর। 10-12 বছর ওনার ব্যাক পেইন আছে, অপর দিকে ওনার সিরিয়াস হয়ে গেছে গত সপ্তাহে, গত 10-12 দিন যাবত। কি হাঁটা চলা শোয়া বসা কিছুই করা যাচ্ছে না, এই তো? নাহলে তো ঢাকা থেকে কেন আসতেন না জি নাকি? জি। ঢাকায় আপনি দেখাইছেন কোথায় বলো তো? ঢাকায় ডাক্তারদের শরণাপন্ন হয়েছি বেশ কয়েক জায়গায়, হাইটেকে, ল্যাবেডে, মহাখালীতে, আরো বেশ কয়েকটা জায়গায় গিয়েছি। ডক্টররা ম্যাক্সিমামই সার্জারি কথা বলা হয়েছে অপারেশন করতে, সরাসরি অপারেশন করতে, কিন্তু উনি অপারেশনটা করেন নাই। অপারেশনটা না করে উনি আজকে আমার এখানে আসছে। আরেকজন রোগী কাছ থেকে সংবাদ পাইছে, উনি ডক্টর শরীফুজ্জামান মজুমদার, ওনার কাছ থেকে উনি খবর পেয়ে উনি কুমিল্লা আসেন। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পরে চিকিৎসা শুরু করি। কতদিন এটা? 2 দিন ধরে ফেসিয়াল কি? আগে থেকে ব্যথা কি রকম? আগে ব্যথা আগে তো হাঁটতে চলতে ভালো ছিল। আগে উঠে টেবিল উঠে বারবার লাগে তো মাঝে মাঝে একটু ওঠানোর সময় উঠার সময় কেন টান লাগে? কিন্তু আমার মনে হচ্ছে যে ওই যে আমি প্রত্যেকদিন সাঁটারটা লাগাইতাম না, তখন একটু টান লাগতো এইখানে? হ্যাঁ, এর ভিতরে। এটাতে এই অবস্থা কতদিন ছিল, মানে ঠান্ডা লাগে? মজুমদার কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ মহিউদ্দিন। সে গাজীপুর থেকে এই একটু আগে এসে পৌঁছাইছে আমার এখানে। সে আক্রান্ত কত সাল থেকে? আপনি আক্রান্ত কত সাল থেকে? এটা তো উপরের ডেট, 23 থেকে 9/2023 থেকে সে আক্রান্ত। তাকে বলা হয়েছে সব পিএলআইডি, কোমরের সমস্যা, কোমর ব্যথা, দাঁড়ায় থাকতে পারে না, হাঁটতে পারে না, অনেকক্ষণ কাজ করলে মাথায় ব্যথা শুরু হয়ে যায়। আচ্ছা, ব্যথাটা কিরকম তীব্র ব্যথা হয়? কিছুক্ষণ বসলে পরে ইজি হয়ে যায়। হাঁটুতে পেইন আছে, অপরদিকে লাগে, লাগে রুকু সেজদা করতে উঠতেও লাগে। আচ্ছা, অপরদিকে আর কি লাগে? বসলে নিচে সমান জায়গায় বসলে এইভাবে না, ওই যে পা বাস্কুরা বসলে, আসন করে বসলে ব্যথা হয়। তো উনি দেখান অনেক জায়গায়, পপুলার, তারপরে হইলো সব পপুলার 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 সবই পপুলার। তাই দেখানোর ফলে ওনার যে পায়ের রক্ত গেজে টান টুনগুনা ছিল এগুলো একটু কমছে, কিন্তু মূলত মূল ব্যথাটাও শেষ হয়নি। এই তো ব্যথা আছেই, ব্যথা শেষ করতে পারেন নাই। তো উনি যদি ঢাকার এই হাসপাতালগুলোতে ওনার চিকিৎসাটা কমপ্লিট হয়ে যেত, শেষ হয়ে যেত, উনি কুমিল্লা আসতেন না, অথবা গাজীপুরে হয়ে গেলে উনি কুমিল্লা আসতেন না। আজকে কুমিল্লা আসেন, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করছি।